আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছেন। আজকে শীত স্পেশাল বেগুনের রেসিপি শেয়ার করবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার দেখানো প্রসেসে যদি আপনারা বেগুনি তৈরি করেন মাশাআল্লাহ খুবই ভালো হবে। আমার এই বেগুনির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে বা একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। এই ব্যাটারটা যত ভালো ফিনিশিং হবে কাজটা তত ভালো হবে বেগুনিটা। আর লবণ মরিচের পরিমাণটা আমি বলে দিব না, কেননা এক একজন এক এক পরিমাণে ঝাল লবণ খান, তো তারা তাদের পরিমাণ মতো দিবেন। তো অলরেডি আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, আর ঘনত্বটাও কেমন হয়েছে আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। এখন আমি বেগুনিটাও কেটে নিয়েছি, আর আমি গোল বেগুনি করব। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম, আর বেগুনিটাও খুব সুন্দরভাবে ব্যাটারে কোট করে এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পাতলা কিংবা মোটা আকৃতিতে বেগুনটা কেটে নিতে পারেন, আমি আমার মতো কেটে নিয়েছি। বেগুনি মজা হলে আর কথাই নেই। আর আলহামদুলিল্লাহ, আপনারা যদি আমার দেখানো প্রসেসে বেগুনি ট্রাই করেন তাহলে কিন্তু অনেক মজা হবে। তো এদিক থেকে বেগুনিটা উল্টিয়ে দিচ্ছি, আর উল্টিয়ে পাল্টিয়ে একটু টাইম নিয়ে ভাজতে হবে, বেগুনটা সেদ্ধ হবারও একটা ব্যাপার রয়েছে। আর এদিক থেকে আমি যে প্লেটটার মধ্যে বেগুনি উঠাবো সেটা রেডি করে নিব। তো দেখুন আমার বেগুনিটা রেডি হয়ে গিয়েছে, আর সাথে আমি ধনিয়া পাতার পকোড়াও করে নিয়েছি। খুবই মজা হয় এভাবে ধনিয়া পাতার পকোড়া বা বেগুনি করা যায় একই ব্যাটারে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।